আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে। দারাজ থেকে আমি একটি ইনফ্রারেড সোলার সার্কিট অর্ডার করছিলাম, সেটি রিভিউ এবং ইনস্টলেশন দেখাবো। আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইনফ্রারেড সোলার সার্কিটটি পরিবর্তন করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব কিভাবে আপনার সোলার সার্কিটটি নষ্ট হয়ে গেছে বা কি প্রবলেম হয়েছে সেটি কিভাবে বুঝবেন সে বিষয় নিয়ে আরেকটি ভিডিও করব। তো এই হলো কিউআর কোড। এই কিউআর কোড স্ক্যান করে দেখতে পারবেন অরিজিনাল সার্কিট দিছে কিনা। তো আমি সার্কিটটি বের করতেছি। দেখুন বন্ধুরা, তো সার্কিটটি অনেক ছোটোখাটো সার্কিট, অল্পের মধ্যে সার্কিটটি বানিয়েছে। আসলে চায়না সার্কিট, তো 4 আঙ্গুল 5 আঙ্গুল সার্কিট। এটা একদিকে 5 আঙ্গুল, একদিকে 3 আঙ্গুলের মতো। এই হলো তার কন্ট্রোল বোর্ড, যেটাতে আপনারা তার তাপমাত্রাটি কন্ট্রোল করবেন। এটা হলো অন সুইচ, এটা প্লাস মাইনাস টাইমার, তারপরে 100 থেকে 1800 পর্যন্ত ওয়ার্ড এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো এই হলো আমার চুলাটি। পুরাতন সার্কিটটি আমি খুলে ফেলতেছি। আমি এই তারগুলা পুড়ে গেছিলো, তার মাথাগুলা কেটে আবার নতুন করে ক্লিপ লাগিয়ে নিয়েছি। আপনারাও এরকম যদি পুড়ে যায় তাহলে এগুলা ক্লিপ লাগিয়ে নেবেন। সঙ্গেই থাকুন, সাথে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো ভিডিও না দেখলে বুঝবেন কেমনে যে এই সার্কিট দিয়ে কাজ করতেছে কিনা। ভিডিওতে যদি কোনো অংশ বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর এটি কেমনে ইনস্টল করবেন, আপনারা বক্সের মধ্যে ডায়াগ্রাম দেওয়া আছে, ডায়াগ্রাম দেখে আপনারা বুঝতে পারবেন খুব সহজেই সার্কিটটি আপনারা কীরকম ইনস্টল করবেন। অবশ্যই ডায়াগ্রাম ঠিকমতো দেখলে আপনারা লাগাতে পারবেন সার্কিটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ক্লিপটি বাস করে এই ভলিউম ছিল, ভলিউমটা খুলে ভলিউমের ছিদ্র দিয়ে নিয়ে এসে সার্কিটের সাথে সংযোগ দেবেন। কারেন্টের লাইন দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত পাওয়ার বাটনে অন না করছেন ততক্ষণ পর্যন্ত এই লাইটগুলি এরকম সিগন্যাল দিতে থাকবে। এটা সার্কিটের সিস্টেম। এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার আরেকটি চুলা আছে, এই যে আমার এটা ওয়ালটন ইন্ডাকশন চুলা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।